তো হে বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে একটি প্রোডাক্ট রিভিউ, যেটা হলো তোমাদের গেমিং কিবোর্ড। এটা ওয়ান হ্যান্ড কিবোর্ড। এটা একটি সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, তা তোমরা ভিডিও দেখেই বুঝে গেছো। তো কথা বাড়াবো না, চলো গেমিং কিবোর্ডের মূল সব বিষয়গুলো তোমাদের জানিয়ে দিই বন্ধুরা। প্রোডাক্টটির বক্স রিভিউ আরও যা যা আছে সবই করে দিলাম। তো এখন প্রোডাক্টটা রিভিউ করার, তো এটার পিছনে কিছু রাবার স্টিক আছে, যেটা তোমার কিবোর্ডকে ধরে রাখার জন্য সক্ষম। আর কিবোর্ডটি খুব ভালো একটি মানের চায়না প্রোডাক্ট, তোমাদের আমি জুম করে দেখে দিচ্ছি। সম্পূর্ণ চায়না প্রোডাক্ট হলেও এটার টাইপিং স্পিড পুরা মেকানিক্যাল কিবোর্ডের মতন একটা ফিল দেয় তোমাদের, যেটা তোমাদের ভিডিওর ভিতরে তোমরা দেখতে পারবে। এটাকে আমি লাইট দিয়ে জ্বালিয়েও তোমাদের দেখিয়ে দিব। তো চলো সময় নষ্ট না করি, এটাকে তোমাদের আমরা দেখিয়ে দিই। তার আগে একটা জিনিস দেখে নিই, এটা তার, এটার কেবল মেজারমেন্ট অনেক লম্বা। তোমরা যদি চাও এটাকে একটু পিসিতে ব্যবহার করে, এটা আমি ফোনে গেম খেলার জন্য নিচ্ছি। তারপরও তোমাদের দেখিয়ে দিচ্ছি এটার তার কেবল কতটুক লম্বা। তা আরেকটি কথা বলিনি বন্ধুরা, আমি এক হাত দিয়ে ভিডিও করছি, আরেক হাত দিয়ে তোমাদের জন্য এটা দেখাচ্ছি। তো একটু প্রবলেম ফেস হতে পারে, তো ভাইয়া সম্পূর্ণ একটু তোমাদের উপরে ভাইয়া সাপোর্ট দিলে আশা করি নেক্সট টাইম আর ভালো ভিডিও হবে। তো দেখো, তোমাদের জন্য এটাকে আমরা সম্পূর্ণ মোবাইলের সাথে কানেক্ট করে দেখে দিলাম। মোবাইলের সাথে কানেক্ট করতে তোমাদের একটু বেশি কিছু লাগবে না। মোবাইলের যদি ইউএসবি কিংবা টাইপ সি হয়, তো টাইপ সির সাথে কানেক্ট করে এই করে দেব। আর এটা আমি এটা 10-15 দিনের মতন ব্যবহার করার পর তোমাদের রিভিউ দিচ্ছি, তো একটু প্রবলেম হতে পারে। আর এটা লাইট অন বাটন FN এর সাথে স্ক্রিন অফ অন বাটনে চাপ দিলে লাইট অফ অন হয়ে যায়। তো বন্ধুরা আর কিছু বলবো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।